আইসক্রিম নিবে আইসক্রিম। আন্টি আমাকে একটা 20 টাকা দামের আইসক্রিম দিন। আন্টি আমাকে সবচেয়ে দামি আইসক্রিমটি দিন। দাঁড়াও এখনই দিচ্ছি। এই নাও, এই নে। আন্টি আন্টি আমাকে 1 টাকা দামের একটা আইসক্রিম দিন। 1 টাকা দিয়ে আইসক্রিম পাওয়া যায়, চল ভাগ। ভিক্ষুক কোথাকার, কই কই থেকে যে এরা আসে। এই নাও চিকু জাদুর মটকা। এই জাদুর মটকা আমাকে আইসক্রিম দিয়ে দাও। ওই হো আইসক্রিম চলে আসলো। চলো এই মটকা আমি কাউকে দিয়ে দেই। হে জাদুর মটকা, যে আমার ভিডিওতে একটি লাইক করবে, একটি কমেন্ট করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তুমি তার কাছে চলে যাও।